বাচ্চা নাকি? কোথায় থেকে পাইছো ভাইয়া? নাটোর থেকে। কত দিয়ে? 1500 টাকা। এটাকে বিক্রি করবা নাকি? বিক্রি করার ইয়া নাই, একজন আগে বলেছিল 2000 টাকা দেবো। 2000 টাকা বলেছে, তাও দেওনি? একটাই আছে? তিনটা ছিল। তিনটা ছিল। এইগুলা কি মানে ওই নাটোরে পাওয়া যায়? এটা নর না, এটা নর না মাদি? এটা জানি না, মাদি মুখ হয় তো। দেখতে পাচ্ছেন ছোট ভাই চিলের বাচ্চা কিনেছে। তো কেউ যদি মানে চাই, নাম্বার দাও। তো যারা এই চিলের বাচ্চা নিতে চান তারা নাম্বার